ধর ধর ধর, আরে হাত ধর। আমার জানি না কবে শিক্ষা হবে, এরকম অ্যাডভেঞ্চারাস জায়গাতে আমি কেন বড় ক্যামেরা নিয়ে আসি। আজকে তোমাদের নিয়ে যাবো এমন একটা পাহাড়ের, এমন একটা জায়গা যেখানে, চলো। অযোধ্যা, এটা শ্রী রামের রাজ্য অযোধ্যা নয়, এটা পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি পাহাড়। এটা দলমা পাহাড়ের একটা অংশ এবং পূর্বঘাট পর্বতমালার একটা সম্প্রসারিত অংশও বটে। তবে হিন্দু কিংবদন্তি অনুসারে শ্রী রাম এবং মাতা সীতা বনবাসের সময় এখানে এসেছিলেন। এখানে এসে মাতা তৃষ্ণার্ত হয়ে পড়লে শ্রীরাম তীরের সাহায্যে মাটি খুঁড়ে জল আনেন। সেই জায়গাটি আজ সীতাকুণ্ড নামে পরিচিত। তবে আজকে আমাদের গল্প সীতাকুণ্ডের নয়, সীতারামপুরের একটি ক্যাম্প, যেটা আলাফিয়া ট্রাভেলার্স অ্যান্ড বাইকার্স ক্যাম্প নামে পরিচিত। আলাদাই লুকস। কেমন মজা। তো গুরু ভীষণ টায়ার্ড ভাই, আর পাচ্ছি না। এবার জাস্ট একটু রেস্ট নিচ্ছি, একটু কোমরটা ছাড়াচ্ছি। উফ, টেন্ট দিয়ে দিয়েছে আমাকে, টেন্টে বসলাম। ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, সব কিছুই লাইট, ফ্যান, সব কিছুর ব্যবস্থাই রয়েছে। আমার এখানে পৌঁছতে বেলা গড়িয়েছিল। জার্নিতে কয়েকদিন ঘুমও ঠিকঠাক হয়নি, তো রাতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিজের ক্যাম্প নিয়ে নিলাম। আর তো বাজে এখন দেখা যাচ্ছে না ঘড়িতে কটা বাজে। সগরু সব মোটামুটি বেশি খাওয়া হয়ে গেছে, তো এই জন্য নিচু হইতে পারতেছি না, খাইছে রে। তো গুরু সব মোটামুটি এখান দিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, মানে সাজিয়ে দিয়েছি জিনিসপত্র। গাড়িতে সামান্য 2-3টে জিনিসপত্র আছে। এখন বাজে হচ্ছে 1:53। সকালে উঠতে হবে, উঠে অনেক কিছু শ্যুট করতে হবে, আরও অনেক সাইট সিইং রয়েছে, সেগুলোকে কমপ্লিট করতে হবে। তো গুরু, ভেরি গুড মর্নিং ফ্রম অফবিট ডেস্টিনেশন সীতারামপুর। দুদিন ধরে ঘুমোইনি, তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। দেখলাম বাইরে রোদও ঝকঝক করছে, হয়তো গরম লাগতে শুরু হয়েছে। ফ্যান চালাইনি, কারণ রাত্রেবেলা খুব ঠান্ডা লাগছিল। একটু বাইরে বেরিয়ে দেখি বাইরের পরিস্থিতিটা কী। সো গুরু, এখন ব্রেকফাস্ট করতে হবে। আর এই হচ্ছে খাবার জায়গা, ডাইনিং রুম। প্রসঙ্গত একটা জিনিস বলে রাখি, যে এখানে খাবার কিন্তু ভাই অসাধারণ। কালকে এসেই আমি লাঞ্চ করেছিলাম, লাঞ্চে এখানে মাছ ছিল, কিন্তু আমি মাছ তো খাই না। আমি বাকি যে নিরামিষ খাবারগুলো ছিল সেগুলো খেয়েছিলাম, ভাই খুবই সুস্বাদু। সো গ্রুপ বসে গেছি ব্রেকফাস্টে। আর এখানে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে লুচি, ঘুগনি আর ডিম আর চা, যেটা আরও আগে করা উচিত ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে এমন দেরি হয়েছে যে সব একসাথে হয়ে গেছে এখন। আর ওদের বাড়ি যাওয়ার কথা ছিল আজকে সকালবেলা, মানে ভোরবেলায়, কিন্তু ওরা জায়গার প্রেমে এত পড়ে গেছে যে ক্যান্সেল। হেসেই পাচ্ছে না। পার্টনার শোন, কথা আছে তোর সাথে। সগরু, এই জায়গায় পৌঁছতে হলে তোমাদেরকে কিভাবে আসতে হবে? এখানে পাবলিক ট্রান্সপোর্টে পৌঁছাতে গেলে যেমন অযোধ্যা পাহাড় আছে, ট্রেনে করে পুরুলিয়া স্টেশনে নামতে হবে। পুরুলিয়া স্টেশনে নেমে তারপর এখানে বাস আছে, যেটা আমাদের এখানে 1 কিলোমিটার আগে নামায়। দিনে 2টো বাস আছে। ট্রেনের টাইম ওই সকালে একটা, দুপুরে একটা। সেই বাস ধরে এখানে। ট্রেনের নাম দুটো, মানে চক্রধরপুর এক্সপ্রেস, অনেক এক্সপ্রেস ট্রেন আছে যেগুলো যারা পুরুলিয়ার জন্য সার্চ করলেই দেখতে পাবে। মানে সেগুলো অনেক ট্রেন আছে, একটা দুটো নেই। বাসের মানে বেস্ট প্রেফারেবল ট্রেনটা কি? চক্রধরপুর এক্সপ্রেস। ওকে, ওটা রাত্রেবেলায় কটার সময় ছাড়ে? রাত্রেবেলা 12:05 ছাড়ে, হাওড়া থেকে। থেকে। ওকে,
দিয়ে এখানে 6টার সময় পৌঁছায় এবং 7:10 হচ্ছে ওই বাস স্ট্যান্ড থেকে এখানে আসার একটা বাস আছে, কমলা বাহালে এখানে নামতে হয়। এই যে গুরু এখান থেকে ডান দিকে বেরোতে হবে, এই যে দেখো কমলা বহাল গ্রাম, এই কমলা বহাল গ্রামে ভেতরে ঢুকতে হবে। সেই কমলা বাহালে নেমে কমলা বাহাল থেকে 1 কিলোমিটার এখানে, তো ইজিলি সেটা আসা যায়। আর যে বাসটায় আসতে হয় ওখান থেকে নেমে পুরুলিয়াতে নেমে, পুরুলিয়ার কোথা থেকে বাসটা ধরতে হয়? পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে বাসটা ধরতে হয়। বাসটার কোনো নাম? হিলটপ। হ্যাঁ ওকে, হিলটপ ঘাটিয়ালি বলে, মানে ওদের স্টপেজ গুলো এরকমই নাম। আচ্ছা, তো নামতে হবে কমলা বাহালে, হ্যাঁ এইভাবে আসতে পারে। আবার কমলা বাহাল নেমে এখান থেকে একটুকুনি হাঁটা পথ। বাসেও আসতে পারে, ধর্মতলা থেকে স্প্ল্যানেড থেকে বাস আছে, অনেক বাস আছে, বাসেও ট্রাভেল করতে পারে, কোনো অসুবিধা নেই। বাসের জার্নিটা কিরকম মজাদার? ভালো ভালো, অনেকেই বাসে আসছে। কোনো কজি সিট? তোমার ওই বসবার জায়গাটা মতন কজি কি? কজি সিট অ্যাকচুয়ালি কাল রাতে এক জায়গায় বসেছিলাম, মানে একটা সিটে বসেছিলাম, সেটা 2টো টায়ার দিয়ে বানানো হয়েছিল, যেটা ক্যাম্প ফায়ারের কাছে রাখা রয়েছে। ভাই বসে সাথে সাথে প্রায় 1 বিদ্যা মতন ডেবে গেলাম। ভাই বলছে কজি আছে, একটু হালকা কজি ব্যাপার আছে এটাতে। আজ 15ই আগস্ট, আলাফিয়ার জন্মদিন। তার জন্য তো রয়েছে পার্টি অল নাইট, সে তো রাতে। তো চলো এখন তোমাদেরকে নিয়ে বের হই সাইট সিইংয়ে। কিছু কথা যা বলা যায় না, জাস্ট ফিল করতে হয়। সো ফিল দ্য থ্রিল ব্রো। তো গুরু এখন আমরা বেরিয়ে পড়ছি আমাদের আজকের খোঁজে, এখানে সাইট সিইংয়ে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। Love is love. Love is love. Yo. এখানে এসে তোমরা অযোধ্যা হিলে যে সমস্ত সাইট সিইং রয়েছে সেগুলো তো করতে পারোই। এছাড়াও আলাফিয়ার খুঁজে পাওয়া কিছু জায়গা রয়েছে যেগুলো তোমাদের মন কাড়বেই, যা আমার মন তো কেড়েছেই। তোমাদের এই পার্টনার সোজা পথে কোথায় চলো। প্রথমেই চললাম একটা অফবিট ফলসের দিকে, ঘাগেশ্বরী ফলস। তো আমাদের আজকে প্রথম ডেস্টিনেশন ঘাগেশ্বরী ফলস। এখান থেকে তোমার ক্যাম্প থেকে কত কিলোমিটার? 5 কিলোমিটার। কিভাবে যাওয়া যেতে পারে যদি কেউ পাবলিক ট্রান্সপোর্টে আসে? পাবলিক ট্রান্সপোর্ট বলে তো এখানে কিছু নেই, নিজের পার্সোনাল গাড়ি করতে হবে, না হলে বাইক ফাইক অ্যারেঞ্জ মানে করে। আমি বলতে চাইছি যে ট্রেনে বাসে যদি কেউ আসে তাহলে সে কিভাবে যেতে পারে? ওই গাড়ি হায়ার করতে হবে, কার হায়ার করতে হবে, আদারওয়াইজ এই গ্রাম থেকে কিছু টাকা দিয়ে বাইক ভাড়া করে আর কি যেতে হবে, তাছাড়া উপায় নেই। পার্টনার বাইক এখানে যে হায়ার করার কথা বললে, এই বাইক হায়ারটা মানে বাইক হায়ার ওরকম বাল্ক লেভেলে প্রফেশনালের কিছু হয় না। আচ্ছা, এখানে গ্রামে রিকোয়েস্ট করে কাউকে অ্যারেঞ্জ করে দেওয়া হয়, কেউ যদি চায় তোমরাই করে দাও। হ্যাঁ, একটু আমাদের ক্যাম্প থেকেই কাউকে বলে তাদের বাইক কিছু স্বল্প পয়সায় তাদের সাথে অ্যারেঞ্জ করে একটা করে করা হয়। মোটামুটি তাও কত? মোটামুটি এবার সেটা ডিপেন্ড করছে সে কতক্ষণের জন্য নেবে, কি করবে, তার সাথে কথা বলতে হবে। আচ্ছা আচ্ছা, ধরো কেউ যদি সারাদিনের জন্য নেয়? সারাদিনের জন্য নিলে মোটামুটি 500 টাকা তো নেবে। 500 টাকা? 400-500, হ্যাঁ 500 টাকা Dry? নেবে। হ্যাঁ ড্রাই, একদম ড্রাই। পেট্রোল হ্যাঁ তার। আর গাড়ি বলতে এখানে কি হায়ার পাওয়া যায়? এই বুলেরো, ছোট অল্টো, এই ধরনের সমস্ত এখানে পাওয়া যায়। হ্যাঁ। আর কিরকম চার্জ পড়ে? চার্জ পড়ে মোটামুটি সাইট সিন করলে, অযোধ্যা সাইট সিন করলে 3,500 4,000, যেটা যেরকম যেদিকে ঘুরবে এই ঘোরার উপরে চার্জটা থাকে। মানে অযোধ্যা সাইট সিইং এর মধ্যে এটা পড়ে যাবে, তাই তো? পড়ে যাবে। সাবধানে নামবে, নিজের পায়ের দিকে নজর রাখবে, মানে কৃষ্ণকে একবার দুবার ডাকবে, পড়ে যেতে লাগলেও ডেকে দেবে, অসুবিধা নেই। আরে তোর নাম কৃষ্ণ রে, তুই ভগবান শ্রীকৃষ্ণ না। ভগবানকে ডাকার কথা বলছি তুমি। ও তাহলে ঠিক আছে, কিন্তু মজাটা যে কোনো মুহূর্তে সাজায় পরিণত হতে পারে, এর জন্য একটু সাবধান থাকতে হবে। যদি যোগ ধরে যদি বৃষ্টি নামে, যন্ত্রগুলো কোথায় লুকাবো? আমি ভাইয়ের ব্যাগে ঢুকিয়ে দেবো অর্ণবের। বাইকে চলে আসতে। হ্যাঁ আমি
হিমালয়ান কাটা লাগে তো। 2-2.5 মিনিটের জঙ্গলের ভিতরে ট্রেক করার পরে দেখা মিলল ঘাগেশ্বরী দেবী। মন্দির, এরা পালে পাথরের এটা এটাকে দেখি এর নামই হচ্ছে গাগেশ্বরী দেবী, বুঝতে পারলে? এখানে পুজো হয় বছরে একবার। আর আমাদের যারা ট্রেকিং করে ক্যাম্প থেকে তারা আসে এমনি আর কি, ঘোরাফেরা করলো একটুখানি, কেউ পরিষ্কার করে দিয়ে গেল। এইটাই হচ্ছে এর নামেই হচ্ছে গাগেশ্বরী ফলস। মানে ওই দেখি আমি সামনে যাই, আমরা পিছনে আসবো। ভাই খুব ক্লান্ত, কেন? আনন্দিত। তবে ইউটিউবার, ভিডিওগ্রাফার বা ফটোগ্রাফার বন্ধুদের জন্য আমার পরামর্শ এই থাকবে, যত কম আর যত কম্প্যাক্ট অস্ত্র শস্ত্র নিয়ে যেতে পারো, আই মিন ক্যামেরা, তাহলেই বেশি সুবিধা হবে ট্রেকিংয়ের জন্য। আচ্ছা দাদা, এই জলটা আসছে বলে? জলটা আসছে ড্যামের জল, তারপরে নদীর জল মিশিয়ে জলটা আসছে। হ্যাঁ, খালের মতো হয়ে আছে, খালের মতো হয়ে আছে, নদী আছে তো, সেই নদীর জল ড্যামের জল মিশিয়ে ড্যাম থেকে বেরোচ্ছে জল বলতে পারো। সবার শুধু একটাই প্রশ্ন, এখানে জলের সোর্সটা কি? প্রথম আবিষ্কার ভাইয়ের। পার্টনার তুই কি করছিস আমার ফুটে নষ্ট করবি? আবার কিটও পড়ে গেছে। একবার স্কিট করে 2.5 লাখের চুনা। ভাই সাহেব না কিছু বল ভাই না। একদম একদম ওইদিকে, ওই শুকনোতে শুকনোতে। শুকনো দিয়ে শুকনো দিয়ে শুকনো দিয়ে আমাদের জায়গা এইখানে আবার ওইখানে পা কেন? উল্টো পাল্টা জায়গায় পা দিই না, শুকনোতে দেখেছিস তো, যেখানে যেখানে পা দিই শুকনো দিয়ে একবার পড়লে না ঘটাক করে একটা আওয়াজ। ওটাকে ধরো বেশি উল্টো পাল্টা নয় রে বাবা। ওইখানে না, ওইখানে না, ওই মিডিল কার ব্যাগ? এটাই ভাবছিলাম আমি। দেখো দেখো ক্যামেরা দেখো, ফটো ও বাবা, আবার খোলা। যখন রাস্তা দেখাচ্ছিল ওর কাছে একটা ক্যামেরা ছিল, তো ওর ক্যামেরার ব্যাগটা ছিঁড়ে
জলের মধ্যে পড়ে গেছে, মানে ও যাচ্ছিল আর ব্যাগটা বেঁধে গেছিলো, পাথরে বেঁধে গেছিলো, তো যখন এরকম নিচু হয়ে উঠতে গেছে গলা থেকে ছিঁড়ে নিয়ে ঝাপ করে পড়ে গেছে। পরপর যাস না। আমার জানি না কবে শিক্ষা হবে, এরকম অ্যাডভেঞ্চারাস জায়গাতে আমি কেন বড় ক্যামেরা নিয়ে আসি আমি জানি না, কিন্তু নিয়ে যখন এসে এরকম জায়গাতে বসি ভাই, তখন তো সেই মজা লাগে যেই ভালো ক্যামেরায় ছবি উঠছে। সবাই নিজের মতো ব্যস্ত হয়ে গেছে, একটা প্রকৃতির কোলে এরকম একটা পরিবেশ। কি করবে সবাই ঠিক করতে পারছে না, কোন দিকে ছবি তুলবে, ড্রোন ওড়াবে না ক্যামেরা করবে না গোপ্রো করবে, কোথায় কে কি করবে কিভাবে কি করবে কেউ কিছু বুঝতে পারছে না। এই যে আমাদের নদীর স্টার বাড়ি, আমি ব্লগ করছি। ফটোশুট চলছে, ফটোশুট চলছে সবার। সবাইকে দেখাবো এই যে ফলসটা আমরা ক্লাইম্ব করতে পারি নিচে থেকে। এটা হচ্ছে ঘাগেশ্বরী ফলস, এটা চলে যাচ্ছে প্লেনসে। তো এই ফলসটা আমরা নিচে দিয়ে ক্লাইম্ব করে করেও উঠতে পারি। আর তাছাড়া এই যে ওপর থেকে এত বিউটিফুল একটা মানে কী বলবো আলাদাই আলাদাই। জলের মধ্যে পা চুপিয়ে বসে রয়েছি, কারণ এখানে পাথরের উপরে যা গরম ভাই, পায়ের অল টাইট হয়ে যাচ্ছে। এখন জলের মধ্যে পা চুপিয়ে বসে রয়েছি ভাই, কিছু আলাদাই এক্সপিরিয়েন্স ভাই। একবার দেখো
এইখানটা পাদে, হ্যাঁ এই নিচে পাদে, নিচে পাদে, নিচে নিচে শুকনো দিয়ে আসতে তবুও ঠিক আছে ভাই, ভিজা দিয়ে আসতে গেলে পড়তাম ওরম করে, ক্যামেরা অফ হয়ে গেছিলো আমার, নাহলে পড়াটা দেখাতাম একজনের। ধর দেয়ালটাকে ধর, কেন ওদিকে চলে গেল? ধর ধর ধর, আরে হাত ধর, উতার। এবার বান্দরের বাচ্চা আসছে। ওই বুঝতে পারবি কোনটা শ্যাওলা কোনটা কাঁঠালে কাটে কাটে হাত ছাড়া। না না না, এখানে আমরা এর আগে যেখানে গেছিলাম সেটা হচ্ছে এই ফলসটার একদম নিচের দিকে, এবার আমরা যাব ওপরের দিকে, মানে আর একটা অ্যাডভেঞ্চার। আস্তে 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 পা দিয়ে দেখ, আস্তে আস্তে পা দিয়ে দেখ। জলে পাবে না রে, জলে জলে, হ্যাঁ জলে পাবে। গুরু, আমি এসেছি জঙ্গলের ভেতর দিয়ে, জল দিয়ে আসছি না, এবার এখান দিয়ে হামাগুড়ি দিয়ে এরম করে জঙ্গলের ভেতর দিয়ে বেরোবো আমি। ইয়াস, কাইসা লাগা মেরা মজা। আর দেখো এরা কোথা দিয়ে যাচ্ছে, দেখো পুরো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, দেখো হ্যাঁ, ওরাই তো যাচ্ছে, ওইদিকে যেতে হবে। নিচে বাঁধা, নিচে নিচে আলোগুলো তো ঠিক নেই। এই কালো শালোগুলো তো ঠিক নেই। হ্যাঁ কালোগুলো তো কালো বলছে এই ধরনের কালোগুলো। আচ্ছা, এই কালোগুলো ঠিক। আরামসে এখানে পাবো। হয় নাকি ভাই, এই যে গলায় এই যে ঝুলে আছে, হয় না। এরপরে শুধু এটা নিয়ে বেরোবো, মানে দেখাতে পাচ্ছি না এখন, গোপ্রো নিয়ে বেরোবো। জল দিস না আমার, সুন্দর করে, আমার কাছে ক্যামেরা আছে। গুরু অনেক দিনের শখ ছিল গঙ্গা স্নান করবো, আজকে সেটা করলাম।
রেকর্ডিং হচ্ছে, যাবে না দাঁড়া। अरे जंप मारो, जंप जंप जंप। जंप जंप। এই হচ্ছে সেই খতরনাক জায়গা যেখান দিয়ে আমাদেরকে যেতে হবে। हम है खतरों के खिलाड़ी। ভাই সাহেবকে দেখো একবার। खतरे तुम माता ही ফোন করেছে? बाय काटा बेस तू बस बस पीछे ना তো গুরু সবচেয়ে টাফ জব আমার জন্য এটা ছিল। লাস্ট এখানে এসে গাড়িটা করে আমার বুকগুলো এক হয়ে গেছে, টাইল মত পাচ্ছি না। তো গুরু আমাদের নেক্সট স্টেশনে চলে এসেছি আমরা মার্বেল লেকের সামনে। আর এখানে অসম ভাইব ভাই, অসম ভাইব। আর রাস্তায় ড্রোন ফুটেজটা তোমরা চেক করো, কেমন মজা বলো, কমেন্ট করে জানাও। প্রচুর খাটাখাটি করেছে ভাই অর্ণব। আর ওখানে কৃষ্ণ গাড়িও খারাপ হয়ে গেছে, তো মানে গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো গাড়ি ঠেলে ঠেলে নিয়ে এসে এই অবধি ভাই। Today's forecast, a lot of sunshine, blue skies, marine clouds. Just a perfect day to go outside and relax. That's your forecast. We'll be right back. Yeah, sunny days, sunny days, sunny days. No clouds in the sky, but to get away feels like it's been a গুরু জায়গাটা হেভি, মানে চুপচাপ বসে এনজয় করার জন্য নিরিবিলিতে। আর কিছু এখানে ফটোশ্যুটও অসাধারণ হবে। তোমরা যদি এখানে এসে ফটোশ্যুট করো ভাই। আমি কিছু ফটোশ্যুট করলাম তবে থাম্বনেলের জন্য, কিন্তু করতে গিয়ে এখানে চোর কাটা ভরা ভাই। দেখো পায়ের অবস্থা কী হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? কিছুই দেখতে পাচ্ছ না, এই দেখো, দেখছো ভরে গেছে চোর কাটাতে। সব জামা ঠামায় সব জায়গায় একদম ভরে গেছে।
আর এখানে বসে কিভাবে তোমরা মজা নেবে সেটা আমি তোমাদেরকে এক ঝলক একটু দেখাচ্ছি, যে তোমরা এইভাবে এখানকার সিরিনিটির মজা নিতে পারো। বাচ্চা মেয়েটা বসে এখানে সিরিনিটির মজা নিচ্ছিল, আমি এসে একটু বিঘ্নিত করলাম। না না, অ্যাকচুয়ালি ও বয়ফ্রেন্ডকে মেসেজ করছিল। তো গুরু, আমরা এখন এসে রয়েছি আপার ড্যামে, আর এখানে এসে একটু মুড়ি খাচ্ছি। বিজন মুড়ি খাচ্ছে, আমি মুড়ি খাচ্ছি। আর এখানে ভাই রয়েছে অন জব। ভাই অ্যাকচুয়ালি এখানে থাকাতে, মানে অন জব নয়, অন ডিউটি আর কি। ভাই এখানে থাকাতে আমার অনেক খাটনি কমে গেছে। আমার অর্ধেকের বেশি খাটনি ও খেটে দিচ্ছে। খিদের মুখে বেশ ভালো লাগছে খেতে ভাই। তো যেটা বলছিলাম গুরু, কালকে যখন আপার ড্যামে তখন ফেস্টিভ্যালের দিন ছিল কালকে, আর কালকে প্রচুর লোক ছিল, তার জন্য জাস্ট ভিড় একদম। এখানে বসে তেমন কিছু করতে পারিনি। তার আগে বিজন অনেকক্ষণ ধরে ফোন করছিল, ওখানে যেতে হতো, তো সেই জন্য আর সেগুলো পসিবল হয়নি। কিন্তু আজকের সিন দেখো ভাই, জাস্ট অসাম। জায়গাটা যে কতটা অসাধারণ সেটা যদি তোমরা এখানে না আসো তাহলে কিছু বুঝতেই পারবেন। আমি কিছুটা চেষ্টা করব তোমাদের ড্রোন শট দিয়ে বোঝানোর। ড্রোন শটটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আলাফিয়ার ক্যাম্পসটা বুক করার জন্য তোমাদেরকে যেতে হবে আলাফিয়ার ওয়েবসাইটে alafiia.com। এছাড়াও তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারো। পুরো ডিটেলসটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, একবার চেক করে নিও। ভাই সরি সরি, ও কষ্ট হলো ঠিকই, কিন্তু যেখানে আসছি সেটা একটা চরম অ্যাডভেঞ্চারাস জায়গা। ভাই অনেক আগে এসে বসে রয়েছে উপরে, যে জেনে ওকে মানে এই ভালো শটটা হচ্ছে যে কি অবস্থা দিয়ে উঠছি ভাই। বিষয় সেটা না, পা আটকে গেছিলো আমার। বিষয় সেটা হচ্ছে এটা ট্রি হাউস, নিজেদের বানানো ট্রি হাউস, সেরকম একটা ফিল আছে। মালটা দুলছে এরকম করে, এটা একটা মজা। আর এই দিকের একবার দৃশ্যটা দেখ। এই যে দোলক যন্ত্রের মতো যে জায়গাটায় উঠেছি এখন, আর দুলছে, মানে দোলক যন্ত্র বললাম কারণ দুলছে। এই কনসেপ্টটা এসছে এখানে পুরুলিয়ায় হাতির বেশ উপদ্রব আছে, আর সেই হাতির হাত থেকে বাঁচার জন্য, ফসল পাহারা দেওয়ার জন্য এখানকার লোকাল মানুষেরা এই ধরনের মাচা তৈরি করে গাছের উপরে, আর এগুলোকে বলা হয় তারা মাচা। Lo comen siempre sin problema, pero para mí hay una cosa. এখন বেরিয়েছি এখানকার লোকালে কী কী অ্যাক্টিভিটিস আছে সেগুলো একটু দেখবার জন্য। আমি একা বেরিয়েছি তা না, দল আর একটু আগে গিয়েছে। সগুরু, এটা মেডিটেশন পয়েন্ট। একদম সকালবেলা চলে এসেছি, সূর্য সবে উদয় হচ্ছে, আমরা মেডিটেশন করতে এসেছি। দেখো সূর্য উদয় কেমন লাগছে দেখতে, বলো না? এটা সূর্যোদয় না, এটা সূর্য অস্ত যাচ্ছে। কিন্তু আমরা সত্যি সত্যি মেডিটেশন পয়েন্টে যাচ্ছি। সকালবেলা সবাই মেডিটেশন করতে বসে গেছে, আর ওপরে ড্রোন উঠছে। কোথায় ড্রোন? এই যে ড্রোন দেখতে পেয়েছো তো গুরু? আমরা কোথায় আছি খুব জানতে ইচ্ছে করছে। আমরা আছি
সো গুরু, আমি জানি আমাকে খুব ভালো করে দেখা যাচ্ছে না, মুখ বোঝা যাচ্ছে না, কিন্তু নেচার দেখো ভাই, পেছনে দেখো, অসাম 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 ব্রো। আমি এখানে ভিডিও করার জন্য এখন ক্যামেরা খুলিনি, জাস্ট একটা মেসেজ দেওয়ার জন্য খুলেছি যে এখানে এসে বসে জাস্ট নিচের নাজারা দেখতে হবে গুরু, ওইদিকে জাস্ট নাজারা দেখতে হবে, সব কিছু ভিডিওতে হয় না। তোমাদের জন্য এই মেসেজ যে তোমরা এখানে আসো আর এসে বসে নেচারকে এনজয় করো। তো গুরু, আজকে আলাফিয়ার স্পেশাল দিন, আলাফিয়ার জন্মদিন, আর সেই উপলক্ষে হবে অনেক অনু। তো চলো একটু আলাফিয়ার কর্ণধার বিজয়নের কাছ থেকে জেনে নেওয়া যায় আলাফিয়ার সম্বন্ধে। আচ্ছা পার্টনার, আলাফিয়া নামটা কোথা থেকে আসলো আর এর আলাফিয়া মিন্স ইনার পিস। আচ্ছা, তো আমাদের একটা এই উদ্দেশ্যটার তরফ থেকে একটা মানুষকে এখন যেটা সমাজে এটা বেশ মানে পিসনেসটা হারিয়ে যাচ্ছে, তো এই ট্যুরিজমের থ্রু আমরা সাস্টেনেবল ট্যুরিজমের থ্রু একটা ইনার পিস দিতে চাই, মনের শান্তি। আচ্ছা গুরু, ওখানে দেখলাম যে এক্সপ্লোর লার্ন অ্যান্ড গ্রো, এক্সপ্লোর লার্ন গ্রো, আর তার উপরে এসকেপ না কি যেন, এসকেপ মানে আমাদের অনেকগুলো এসকেপস আছে। আচ্ছা, যেখানে তুমি যেতে পারো, লাইক গিদাং, মাউন্টেন রিভার ক্যাম্পিং, রিভার ক্যানিয়ন, কেভ ক্যাম্পিং, ইয়েলবং, তারপরে মারিয়া বস্তি, হিল ভিউ ক্যাম্পিং, তো এইরকম অনেকগুলো আরও এসকেপস আছে। তো ওগুলো এক্সপ্লোর করতে পারো কাইন্ড অফ সীতারামপুরের মতো করে। সেগুলো একটা মানে ওখানে জাস্ট একটা শো অফ করা আছে আরও এসকেপস। মানে গল্পটা হচ্ছে এরকম যে নর্মালি তো আমার কাছে অফবিট জায়গার খোঁজ থাকে, আর ভাই যে যতগুলো নাম বললো আমি কোনোদিনও শুনিই নি, মানে যেতে তো একবার হবে। চণ্ডীদাস করেছেন পিরিত 12 বছর ধরে, কলির ছেলে পিরিত করে 12 দিন ধরে। পিরিতি জাতির বিচার করতে গেলে, পিরিতি জাতির বিচার করতে গেলে গোলেমালে করলে পিরিত, গোলেমালে করলে পিরিত, আরে তুমি মালকে ধরতে পারবে না। গোলেমালে গোলেমালে পিরিত করো না, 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 গোলেমালে গোলেমালে পিরিত করো না। এটা কি উঠানো চলছে বলো তো? শাল চিকেন, যেটা তখন প্রসেস হলো, এখন হয়ে গেছে, আর এখন এখান থেকে তুলছে, তারপরে সার্ভ হবে। তো খেয়ে জানাচ্ছি কেমন লাগে। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ধরাও না, তো গুরু, যেটা এতক্ষণ ধরে প্রসেস করা হলো সেটা আলটিমেটলি চলে এসেছে আমাদের সামনে। শুধু দেখাতে পারলাম না, সেটা হচ্ছে আমি কি দেখতে পাচ্ছি, মানে আমি কি আসছি, ঠিক আছে, ওটা তা দিইনি। তো যেটা এই মুহূর্তে দেখাতে পারলাম না সেটা হচ্ছে এটা কিভাবে খুললো সেটা দেখাতে পারলাম না। তো খুলে তো ফেলেছে, এখন তো আর দেখানো সম্ভব না। এখন যেটা দেখাতে পারি সেটা হচ্ছে এটাকে কিভাবে খাওয়া যায়। হেভি টেস্ট। এখানে আসো, খাও, বুঝতে পারবে। শিল্প। তো গুরু, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খারাপ লাগলেও একটা কমেন্ট করো, খারাপ লাগলে খারাপ কমেন্ট করো, আর ভালো লাগলে ভালো কমেন্ট করো। লাইক নাই বা করো, বাট কমেন্ট করো। তাতে কী হবে, তাতে আমি বুঝতে পারবো যে আমি কী করছি, কিংবা তোমরা কি চাইছো। তো সেই জন্যই জাস্ট আমি কমেন্টটাকে প্রেফার করছি যে তোমরা অবশ্যই একটা কমেন্ট করো। যাই হোক, আজকের গল্প এই অবধি বন্ধু।
আর যতক্ষণ পর্যন্ত নতুন গল্প না আসছে ততক্ষণ পর্যন্ত জিও মুস্কুরাও খুশ রহো আর क्या hasta la vista That money clip us now, that new now looks like. Whoa. আসছি আমি পুরোটা না তাহলে পা একটু উপর নিচ করবি তুমি কমানোই আছে তো গুরু যেটা বলছিলাম চোর কাটা আমার কোথায় কোথায় লেগেছে দেখো পায়ে পায়ে তো লেগেছেই পেছনেও লেগেছে দেখো ওই যে ক্যামেরাম্যান যে ক্যামেরা ধরে বসে আছে কোথায় কোথায় কী কী পোজ নিয়েছে আমাকে দেখিয়ে আমি জানি না এখন দেখছি সব জায়গায় চোর কাটা লেগেছে তো এখানে আসলে ফটো তুলবে কিন্তু চোর কাটাও লাগবে কিন্তু সেও মজা একটা তাই না ডেফিনেটলি তাই হবে হয়তো ভাইকে একবার দেখো খুব খাটছে আমার জন্য ভাই স্টার্ট আরেকবার Queen, her diamonds